চ্যানেল রাইস ওয়ার্ল্ড। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা এই ওয়েদারের জন্য ভীষণই ভালো, বিশেষ করে হেলথের জন্য। এই ওয়েদারে প্রচুর মানুষের, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে সেহেতু প্রচুর মানুষের সর্দি কাশি জ্বর হয়েই থাকছে। সেই জন্য আমি একটা টোটকা, মানে ঠাকুমা দিদিমাদের জামানার টোটকা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেলে কি শরীরে যদি সর্দি কাশি জ্বর হয়ে থাকে সেটা নির্মূল করে দেয়। আর কি কি দিয়ে তৈরি করেছি, বেশি দেরি করব না, চলো স্টার্ট করা যাক। তো আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি গোলমরিচ। এখানে গোলমরিচ আমি 20টা নিয়েছি, তোমরা 20 থেকে 25টার মধ্যে নিতেই পারো। আমি এখানে 20টা গোলমরিচ নিয়েছি। আর লবঙ্গ নিয়েছি এখানে 10টা, 10 থেকে 12টা নেওয়াই যায়, কিন্তু আমি 10টা নিয়েছি। 1 চামচ জোয়ান নিয়েছি, এটা কিন্তু কাঁচা জোয়ান, নুন দেওয়া জোয়ান নয়। আর দেখো, আঙ্গুল দিয়ে আমি মেপে নিয়েছি দারচিনি, এইটুকুই দারচিনি লাগবে। আর আমি গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সবগুলো দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পর সেটা একটা পাত্রে তুলে রেখে সেই তাওয়ার মধ্যেই আমি আদাটাকেও একটু সেঁকে নিচ্ছি। আদাটা বাদ দিয়ে আগে যে উপকরণগুলো ড্রাই রোস্ট করেছিলাম সেটা হামলদিস্তায় নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে সন্ধক লবণ আর হলুদ যেহেতু অ্যান্টিসেপটিকের কাজ করে, আর সন্ধক লবণ নিলে কি, সন্ধক লবণ শরীরের জন্য খুবই ভালো। এরপর যেই আদাটা আমি সেঁকেছিলাম সেটা আমি গ্রেট করে 1 চামচ রস বার করে নিয়েছি, সেই রসটাই ওর মধ্যে দিয়েছি। এবং যেটা ড্রাই রোস্ট করা উপকরণও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবং আমি এখানে 2 চামচ হানি মানে মধু দিয়ে দিয়েছি, এখানে 2 চামচ দিয়ে মিক্সড করে ব্যাস আমার ওষুধটা তৈরি হয়ে গেছে। তোমরা এটা একটা কন্টেনার জারের মধ্যে রেখেও ফ্রিজে রেখে দিতে পারো। আবার এই মশলাটাও তৈরি করে, মানে যেটা মিক্সচারটা আমি তৈরি করেছি সেইটাও তৈরি করে তোমরা রেখে দিতে পারো, কিন্তু 10 থেকে 12 দিন, তার বেশি না। তার বেশি রাখলে গুণটা নষ্ট হয়ে যায়। আমি যেটা তৈরি করেছি সেটা আমি নিয়ে চলে এসেছি, এটা দেখতে পাচ্ছ যে আমি নিয়ে চলে এসেছি। আর এইটা কোনো জল, তোমরা যে দেখলে যে আমি কোনো জল মেশাইনি, কিছু না, শুধু মধুর যেই তরলটা হয়েছে সেটা সম্পূর্ণ মধুর দ্বারা হয়েছে। আর একটা বলে রাখি, এইটা তোমরা 10-এর পর থেকে, যাদের এজ 10 বা 10-এর পরে থেকে তোমরা সব বয়সীর লোকজনেরা এটা খেতে পারো। আর 10-এর কম যদি হয়, আমি বলবো তাদের সরাসরি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার। এটা তোমরা যখন জ্বর বা সর্দি কাশি হবে, তোমরা পরপর 3 দিন তোমরা এটা দুবেলা করে খেতে থাকো। যদি না কমে তারপর ডাক্তারের কাছে যাও। কিন্তু আমার মনে হয় এই ওয়েদার চেঞ্জের জন্য এইটা একদম উপকার আর খুব ভালো কাজ দেবে, কারণ এটা আমি খেয়ে থাকি। আমার সামনে তোমাদের বলেছিলাম আমার একটা ব্লগে যে আমার সর্দি কাশি জ্বর হয়েছিল এবং গলাও ব্যথা হয়েছিল। তো আমি এটা খেয়েছি। এবং গলা ব্যথার জন্য কি করবে, একটু নুন গরম জলে, উষ্ণ গরম জলে একটু নুন ফেলে নেবে, একটু গার্গিল করবে, ওইটা অসাধারণ কাজ করে। আর জ্বর হলে প্যারাসিটামল খেতে পারো, আর তার সাথে যদি এই জড়িবুটিটা খাও, অসাধারণ কাজ করবে। একবার খেয়ে তোমরা দেখো, যদি কারো সর্দি কাশি জ্বর হয়ে থাকে অবশ্যই তারা এটা অ্যাপ্লাই করতে পারো নিজেদের ওপর। তো এটা খেতে গেলে প্রথমেই খাওয়ার আগে গলাটাকে ক্লিয়ার করতে হবে, তার জন্য উষ্ণ গরম জল খেতে হবে। আমি 1 কাপের মতো উষ্ণ গরম জল, এত বড় কাপের আমি 1 কাপ করিনি, আমি ছোট কাপে, যেটা টি কাপ, সেই কাপের 1 কাপ আমি জল গরম করেছি, এই জলটাই আমি পুরোটা খেয়ে নেব গলাটা পরিষ্কার করার জন্য। তোমার ফিনিশ হয়ে গেছে। এরপর আমি এটা 1 চামচ খাবো। আর যাদের 10 থেকে 18 বছরের মধ্যে বয়স, তারা এটা, মানে বাচ্চাদের জন্য 1/2 টিস্পুন আর বড়দের জন্য 1 টিস্পুন এটা খাওয়া যাবে। আর এটা আমি খেয়ে নিলাম। আর বিশ্বাস করবে না, এটা অসাধারণ কাজ করে। যদি তোমরা দিনে 2 বার খেতে পারো,
খুব ভালো কাজ করবে। এটা আমাদের সময়কার না, এটা ঠাকুমা দিদিমার সময়কার টোটকা, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার সামনে যে জ্বর সর্দি কাশি হয়েছিল, এমনকি আমার মায়েরও হয়েছিল, তো আমরা দুজনই এটা খাচ্ছিলাম দুবেলা করে, তো আমাদের অনেকটা ফিটনেস আমরা ফিরে পেয়েছি আবার। আর প্যারাসিটামল তো চলছিল, যে এইরকম প্যারাসিটামল চলে, তার সাথে সাথে উষ্ণ গরম জলে একটু নুন ফেলে গার্গিলও করেছিলাম, তার ফলে খুব খুব কাজে দিয়েছে। আমাদের ডক্টর, ভগবানের কৃপায় ডক্টরের কাছে যেতে হয়নি। আর এই যে ওষুধটা, তো এটা তো অসাধারণ, তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এবং এই ওয়েদারের জন্য অনেকের এটা উপকার পাবে। যদি এটা উপকার তোমরা পেয়ে থাকো এই টোটকাটা, মানে এই জড়িবুটিটা তৈরি করে খেয়ে, তবে আমার খুব ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে, আর একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে এবং সাবস্ক্রাইব করো। একটা লাইক দিয়ে উৎসাহিত করবে, সাবস্ক্রাইব করবে। আর যদি এটা ভালো লাগে, এটা উপকৃত হও তোমরা, তাহলে এইটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, এবং উপকৃত হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগবে, আর ভিডিওটা উপকৃত হলে তোমরা শেয়ার করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য চলো টাটা।